নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি চিকেন পকোড়া। এটা বিকালবেলায় নাস্তা হিসাবে খেতে দারুণ লাগে। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো আমি একটা বাটিতে 300 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এটাকে প্রথমে ম্যারিনেট করব। তো তার জন্য এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, লেবুর রসটা দিলে চিকেনের মধ্যে যে একটা সেন্ট গন্ধ আসে সেটা আসবে না। গরম মশলা গুঁড়ো, 1 চামচ সয়া সস, আর 1 চামচ রিফাইন তেল, হাফ চামচ আদা রসুন বাটা, সব কিছু দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রেখে দিলে চিকেনের পিসগুলোর মধ্যে পুরো সব মশলাগুলো ঢুকে যাবে। তো 1 ঘন্টা পর দেখাচ্ছি। তারপর এর মধ্যে লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আর 2 চামচ বেসন, আর 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যদি এটা শক্ত হয়ে যায় তো অল্প একটু জল দিতে হবে। জল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকেও ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দিতে হবে। তারপর 10 মিনিট পর দেখাচ্ছি। কড়াইয়ে তেল গরম করে রিফাইন তেল দিয়ে ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে চিকেনের পিসগুলো একটা একটা করে দিয়ে ভালো করে ভাজতে হবে। এই সময় গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে করে ভালো করে একটু হালকা ব্রাউন কালার হয়ে যাবে ততক্ষণ ভেজে নিতে হবে। তারপর হালকা ব্রাউন কালার হয়ে গেলে এগুলোকে তুলে নেব। তারপর একটা প্লেটে শসার সাথে সার্ভ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার চিকেন পকোড়া। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। বাই বাই।